সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারি নাই নিজের ব্যস্ততার কারণে। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আপনাদেরকে এখন থেকে যে ভিডিওটি শুরু করছি, অডিও ইফেক্ট কিভাবে আপনি নয়েজ ক্লিয়ার বা নয়েজ ভয়েস সুন্দর করবেন সেটা আপনাকে দেখাবো। তো চলুন আমরা চলে যাই, স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে বলে আমি একটি সেজন্য আপনার দরকার ক্যামটাসিয়া এবং একটা কোরাল ভিডিও সাউন্ড দরকার। একটু দেখাচ্ছি। এই যে এটা আমার একটি ইসলামিক চ্যানেলের জন্য ভিডিওতে আমি আজকে কাজ করব। সেক্ষেত্রে আপনারা দেখুন কিভাবে আমরা কাজটা করি। এই যে দেখুন আমি সবকিছু সেটেল করে রাখছি। দেখুন সাউন্ডটা কেমন, মনটা যদি হইতো এই সাউন্ডটা কেমন লাগছে দেখছেন। এই সাউন্ডটা আমি ক্লিয়ার করব। সেক্ষেত্রে আমরা কি করব দেখেন, এই যে এখানে যাবেন, অডিও এফেক্ট দেখেন, মোরে অপশনে যাবেন, ক্যামটাসিয়া অ্যাপস লাগবে। অডিও এফেক্টে যাওয়ার পরে এখানে দেখেন নয়েজ রিমুভাল, আমি অলরেডি এখানে দিয়ে ফেলছি এয়ারপুট। তারপরে দেখেন যে অডিও কনফার্মেশন, মানে এটার কাজ হচ্ছে আপনার সরাসরি এক মিলে, মানে আর কি সোজাসুজি কোনো একা বেঁকা বা সাউন্ড কম বাড়া, কোথাও নিচু কোথাও জন্য সবসময় ঠিক মতো হবে। তো চলুন আমরা প্রথমে এটা করার জন্য কি করতে হবে, এটা আমরা তো বন্ধুরা এখন চলুন আমরা এবার এই আরেকটি সফটওয়্যার করবো, ইনস্টল করবো। সেজন্য আপনাকে এই যে শেয়ারে যাবে, এটা আপনার ভিডিও কতটুকু দরকার সাউন্ড করে নেওয়ার পরে শেয়ারে যাবেন। আগে অডিওটা ক্লিয়ার করে আপনাকে নয়েজ রিমুভাল এবং অডিও কম্প্রেশন দিয়ে আপনার ইচ্ছে মতো করে নিয়ে আপনার সার্চ করবেন। এরপরে আপনি চলে যাবেন শেয়ারে যাওয়ার পরে ফাইল অপশনে যাবেন, যাওয়ার পরে আপনার ওই কাস্টম এখানে যাবেন। নেক্সট করার পরে দেখেন এখানে অপশন আছে যে অডিও, অনলি অডিও, M4A অডিওতে যাবেন, ওখানে ক্লিক করবেন। নেক্সট করে আমি নেক্সট করে দেই অলরেডি। দেখে আসি, এখানে এসে আপনি সুন্দরভাবে নেক্সট করে এটা আপনার আমি করে রাখছি আগেতেই। নেক্সট করে এটা আপনার MP3 হয়ে যাবে। MP3 হওয়ার পরে আপনি সোজাসুজি এটা মিনিমাইজ করে দিয়ে কোরালটা ওপেন করবেন। এরপর এডিট অপশনে যাবেন। আমি ভিডিওটা এখানে নিয়ে রেখেছি, আমি আপনাকে আবার দেখাই। এটা ডিলিট করে দিই এখান থেকে। এই যে ভিডিওটা আপনি নেন এখানে, এভাবে এখানে আগে MP3 আপনি এখানে নেবেন এই সফটওয়্যারের মধ্যে। তারপরে এখানে নেওয়ার পরে শুনেন, দেখেন কেমন দেখাচ্ছে। মনটা যদি দেখেন হইতো কেমন দেখাচ্ছে। এটা এখন সুন্দর ক্লিয়ার করবেন, ইকো সেট করবেন এর সাথে। সেজন্য আমরা কি করতে হবে, এটার উপর রাইট বাটন ক্লিক করতে হবে। এই অডিওটার উপরে আপনি উপরে এটা দিতে হবে, অডিও ফিল্টারে যাবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ইকো, অনেক অপশন আছে, আপনার অত অপশন দরকার নাই। আপনার মোটামুটি অনেক ভালো কিছু হবে, শুধু ইকোটাতে ডবল ক্লিক করবেন। হ্যাঁ হয়ে গেল। করার পরে অপশনে যাবেন, অপশনে যাওয়ার পরে দেখেন যে এখানে আপনার 39% আছে। আপনার উপরেরটা তো হাতের দেওয়ার দরকার নেই, নিচেটা তো দেওয়ার দরকার নেই, শুধু মাঝখানেরটা এটা যেটা আছে। আপনি যখন কোরআন তেলাওয়াত বা সূরা পড়বে সেখান থেকে আপনার এই 30 থেকে 25-30-এর মধ্যে রাখবেন, এবং যখন কোনো বক্তব্য রাখবে সেটা 20 থেকে 25-এর মধ্যে রাখবেন, এবং গজলের বেলায় আপনার 15 থেকে 20-এর মধ্যে রাখবেন। চলুন আমরা রেখে 20 রাখি, যেহেতু আমি গজল এডিট করতেছি। এই যে রাখার পরে আপনি এখন ওকে করবেন। এরপরে করে দেন। এরপরে আপনি দেখেন কেমন লাগছে। মনটা যদি সাউন্ডটা কি হইতো সুন্দর ক্লিয়ার করতেছে। উবাল হাওয়া। হ্যাঁ চলুন এরপরে আপনি কি করবেন, কিছু না করে সরাসরি এই যে শেয়ারে যাবেন। শেয়ারে যাওয়ার পরে অডিও আপনি যে ফরম্যাটে ইচ্ছা হয়, যখন মাইক্রোসফট ফাইল এটাতে করতে পারেন। এটা করার পরে শেয়ারে এখানে স্টার্ট করলেই হয়ে যাবে। আমি যেহেতু করে রাখছি সেটা আপনাকে দেখাই। আমি এটা করে রাখছি, এটা অলরেডি আমি এখন এখানে নেব। এখানে আমার অলরেডি নেওয়া আছে। সেক্ষেত্রে এখন এখানে যখন নেবেন
ওটা ওই ফরম্যাটটা তখন হবে যে অরিজিনাল যে ফাইলটা থাকবে এই ফাইলটার উপর ক্লিক করবেন, ক্লিক করে রাইট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সেপারেট ভিডিও অ্যান্ড অডিও করবেন, করার পরে আপনি এইটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে এবার দেখেন আমাদের কেমনটা সাউন্ডটা আসলো। মনটা যদি দেখেন কত সুন্দর। হইতো উবাল হাওয়া। আরও আপনি সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন। আমি আরও আগামী ভিডিওতে আপনাকে ফ্যাড ইন, ফ্যাড আউট এবং স্পিড সম্বন্ধে আলোচনা করব। দেখেন তার আগে এখন দেখেন ভিডিওটা শুনতে কেমন লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আপনার ভালো লাগার কথা আর কি। মনটা এবার আপনি কি করবেন, এটা আপনার অডিও সেপারেট করার পরে সেট করে দেওয়ার পর শেয়ারে যাবেন। শেয়ারে যে আপনি যে ফরম্যাটে ইচ্ছা হয় সে ফরম্যাটে আপনার অডিও হোক আর ভিডিও হোক আপনি এডিট করে নেবেন। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন।